বন্ধুরা, এই ছেলেটি একদিন ইউটিউবে ভিডিও দেখতেছিল, তখন দেখতে পায় ডিমের এই খাঁচার মতো খেলনা জিনিসটা স্প্রিং এর মতো টান দিলে ডিমের কালার পরিবর্তন হয়ে যায়। তোমাদের মতো এই ছেলেটিও বিশ্বাস করেনি, তারপর সে এটা বাজার থেকে অর্ডার করে ফেলে এবং এর মধ্যে ডিম দিয়ে দেয়। তারপরে এটা ভালো করে লাগিয়ে শক্ত করে স্প্রিং এর টান দেয়। বন্ধুরা, এরপর কি আসলে এটা পরিবর্তন হয় নাকি এটা দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে একটা লাইক করে দাও, আর যদি তুমি তোমার বাবাকে ভালোবেসে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট বক্সে তোমার নামটি লিখে দিও। বন্ধুরা, 24 ঘন্টা হয়ে গেছে। এখন ডিমটি সেদ্ধ করার পরে ডিমের খোসা ছেলা হচ্ছে। এরপরে দেখো ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার ডিমটির মাঝখানে আলাদা করার পরে দেখি এটাও কুসুম কালার হয়ে গেছে।